নমস্কার দর্শক বন্ধুরা, মনমনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপিটা কিন্তু ভালোই লাগবে। আজকের রেসিপি গুঁড়ো মশলা ছাড়া চিকেন। চিকেন তো আমরা অনেক রকম করেই খাই, একবার গুঁড়ো মশলা ছাড়া চিকেন করে খেয়ে দেখুন, আশা করি ভালোই লাগবে। কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। গুঁড়ো মশলা ছাড়া আজকে চিকেন রান্না করব। তার জন্য কী কী নিয়েছি: চিকেন নিয়েছি 1 কিলো, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি 250, কুচিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কেটে। আলু নিয়েছি, আলুটা আপনার আন্দাজ বুঝে নেবেন। একটা আলুকে আমি দুভাগ করে নিয়েছি। আদা নিয়েছি, আদা বেটে নিয়েছি 1 চামচ বড় চামচের। রসুন বেটে নিয়েছি 1 চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 চামচ। শুকনো লঙ্কার গুঁড়োর ঝালটা আপনারা আন্দাজ বুঝে দেবেন, যে যেমন খাবেন তেমন দেবেন। আমি 1/2 চামচ নিয়েছি। টক দই নিয়েছি আমি 3 চামচ, দইটা ফেটিয়ে নিয়েছি। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। আপনার রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আমি কোনো গুঁড়ো মশলাই দেবো না চিকেনে। আমি কীভাবে বাড়িতে করছি সেটা আপনাদের আজকে আমি শেয়ার করবো। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার মূল রান্নায় চলে যাবো। গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। সর্ষের তেল দেবো কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, লবণ, হলুদ একটু নাড়াচাড়া করে নেবো। আলুতে আমি লবণ মাখাইনি, কড়াইতে একবারে দিয়ে দিয়েছি। আলুগুলো ভাজা করে নেব। একটু ভাজা করে একটু লাল লাল করে আলুগুলো নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। নাড়াচাড়া করে নেব। এটা অনেকটাই ভাজা হয়ে গেছে, আরেকটু ভাজা করবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে একটু তেল দেবো, ফোড়ন দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা, 4টে শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করবো, সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা করে দেবো, বাদামি কালার করে দেবো পেঁয়াজগুলো। নাড়াচাড়া করতে করতে পেঁয়াজগুলো ভাজা করে নেবো। আমরা তো চিকেন তো গুঁড়ো মশলা দিয়ে তো রান্না করি, জিরে ধনে আমি কিন্তু কিছুই দিচ্ছি না। আমি শুধু আদা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি আর রসুন দিচ্ছি। এখন রেসিপিটা কিন্তু বাড়িতে আপনারা অবশ্যই করবেন, করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। কিন্তু গরম ভাতের সাথে, রুটির সাথে আর কিছুই লাগবে না। কিন্তু এটা একটা দিয়ে কিন্তু, একটা পদ দিয়ে কিন্তু আপনাদের খাওয়া হয়ে যাবে। 3-4 মিনিট পেঁয়াজটা ভাজা করে নিয়েছি এবং বাদামি কালার এসে গেছে। আদা রসুনটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে আর একটু ভাজা করে নেবো। রসুনের কাঁচা একটা গন্ধ আছে, সেটা চলে যাওয়া উচিত। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভাজা করে নিয়েছি পেঁয়াজটা, রসুনটা, আদাটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এবার। চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেনটাও দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে রাখবো। এবং চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। আমি একদম হলুদ লবণ কিছুই দিইনি, একটু নাড়াচাড়া করে নেবো। আর একটু ঢাকা দেবো। আর একটু নাড়াচাড়া করে নেবো। এবং ঢাকা দিয়ে করছি বলে কতটা জল বেরোচ্ছে চিকেন দিয়ে। এবার যোগ করবো হলুদ, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমরা তো চিকেন অনেক রকম করে খাই, একবার আমি বাড়িতে যেভাবে করছি আপনারা করুন, করে খেয়ে দেখুন। আশা করি তো ভালোই লাগবে। যা মশলা পছন্দ করেন না তাদের বলছি, তার একবার কিন্তু আমি বাড়িতে যেভাবে করছি সেভাবে কিন্তু আপনারা প্লিজ একবার করুন, করে খেয়ে দেখুন। মনেই হবে না এতে মশলা আমি দিইনি। আপনারা মুখে না বললে কিন্তু কেউ ধরতেই পারবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি লবণ হলুদটা। আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন কত জল বেরিয়েছে। ভালো করে চিকেনটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জলটা আপনারা আন্দাজে দেবেন, যে যেমন ঝোল খাবেন তেমন দেবেন। ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম, ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। একটু নাড়াচাড়া করে নেব। চিকেনটা আমার রেডি হয়ে গেছে। আমি এতে যোগ করবো একটু গরম মশলা, সামান্য গরম মশলা দিলাম। একটু নাড়িয়ে নিলাম। গ্যাসটা অফ করে দিলাম। একটু ঢাকা দিয়ে রাখবো। গুঁড়ো মশলা ছাড়া চিকেন রেডি। এই রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের রেসিপি এই অবধি। কালকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।